বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, বিডি ব্লগস মুনমুন। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত আমার আজকের রেসিপিটা, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি গরুর মাংস ভুনা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 500 গ্রাম গরুর মাংস নিয়েছি। তো দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি, এখানে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি এটা একটু মেখে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে হলুদের গুঁড়ো দিলাম আমি 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ, তো মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব রেস্টে। তো মাখানো হয়ে গেছে আমার, চলে আসলাম চুলোতে রান্না করার জন্য। আমার তেল ছিল, আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এখানে 2টা তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দারুচিনি 3-4টা দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম তেলের ভিতরে। তো এখন একটু ভেজে নিব আমি পেঁয়াজ রসুন কুচিটা। তো আমার চ্যানেলটা যারা একদম নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, এতে করে নতুন নতুন আপলোড দেওয়া মাত্রই পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা দেখে নিতে পারবেন। তো আমার দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পেঁয়াজ রসুনের ভাজা কালারটা একদম বাদামি করে ভেজে নিয়েছি। তো গরুর মাংস এভাবে ভুনা করলে আমাদের পেঁয়াজ রসুনের কালারটার উপরে নির্ভর করবে কীরকম হবে আমাদের মাংসটা ভুনা করা। তো সেটার কালার বাদামি করে ভেজে নিতে হবে। তো দিয়ে দিলাম আমার ম্যারিনেট করা মাংসটা প্যানের ভিতরে। এখন ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আমি কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা উঠিয়ে দেখে নিলাম আমার মাংসের কালারটা কীরকম হয়েছে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো আমার মশলাটা যতক্ষণে গলে না যাবে ততক্ষণ আমি কিন্তু কষাতে থাকবো, তারপরে ঝোলটা অ্যাড করে দিব। তো যত কষাবেন ততই কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো আবারও কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম, এখন উঠিয়ে নিলাম ঢাকনাটা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে, ফ্যামিলি করবেন। তো এখানে আমি জিরার গুঁড়োটা দিয়ে দিলাম, এক টিস্পুন জিরার গুঁড়ো দিলাম। এখন ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। এটার ভিতরে সিদ্ধ হয়ে যাবে, একদম আমি লো হিটে সিদ্ধ করে নিব। চুলার আঁচটা বেশি বাড়াবো না, এতে করে আস্তে আস্তে করে কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে থাকবে আর কি। আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম আস্তে আস্তে করে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালার এসেছে।
তো আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন আমার আজকের মাংস ভুনাটা কেমন হয়েছে। তো আপনাদের সাপোর্ট পেলে এভাবে আমি অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো। এভাবে সাপোর্ট করবেন সবাই আশা করি। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা অবশ্যই করে দিবেন। নিত্য নতুন রেসিপি ব্লগ দেওয়া মাত্রই পৌঁছে যাবে আপনাদের কাছে সাবস্ক্রাইবের মাধ্যমে। তো এখানে আমি টালা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম 1 টিস্পুন। তো এখন আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসতে পারবো। সুন্দর কমেন্টস পেলে আরও উৎসাহ পাবো নতুন কোনো রেসিপি বানানোর। অনেক সুন্দর একটা ইয়ামি কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে আশা করি আপনারা বাসায় ট্রাই করলে খেতে অনেক টেস্টি হবে। তো এখন আমি একটু পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাংসের কালারটা কত সুন্দর আসছে, একদম কালো হয়ে গেছে। তো এভাবে আপনারা যদি বাসায় ট্রাই করেন একদম পারফেক্ট গরুর মাংস ভুনা হবে। আশা করি আজকের রেসিপিটা আপনারা বাসায় ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।